সন্ধ্যা, কথা সুর আর ছন্দে সবাইকে স্বাগত। আর দুদিন পরে 15ই আগস্ট, আমাদের স্বাধীনতা দিবস। দীর্ঘ 200 বছরের চরম লাঞ্ছনা, চরম অত্যাচার আর চরম লজ্জার অবসান স্বাধীনতা। ভারত মায়ের সেসব দামাল ছেলে মেয়ে, দেশের স্বাধীনতায় যারা নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন করে বরণ করে নিয়েছিলেন কষ্ট আর অত্যাচারকে, দেশের আর দশের মঙ্গল ছিল যাদের একমাত্র চিন্তা নিজেদের কেরিয়ার নয়। বিনম্র চিত্তে, জল ভরা চোখে আজ তাদের আমরা বরণ করে নিই। আসুন, স্বাধীনতার প্রাককালে আমরা সেই বীরদের উদ্দেশ্যে স্মরণ করি গানের মাধ্যমে। পরিচয় করিয়ে দিই, সোনালী বন্দ্যোপাধ্যায়, ডক্টর সোনালী বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে রয়েছে সায়ন বন্দ্যোপাধ্যায়। আজ সোনালীদির গান দিয়েই শুরু হোক আমাদের আজকের পথ চলা। জননী গো লহ তুলে বুকে, শান্তনু বা
চোখে কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী গো। সবে আগুয়ান সাথে আছে ভগবান হবে যাও ধর্মেতে দিন হাও কর্মেতে দিন হাও উন্নত শির নাহি ৩৩ কোটি মোরা নহি কবু আমি চাই পথ।
সোনালি দিকে। সোনালিদির পরিচয় নতুন করে মনে হয় দিতে হবে না, যারা আমরা গান ভালোবাসি, বিভিন্ন মঞ্চে সোনালিদিকে দেখে থাকি বারংবার বারংবার। সোনালি আমাদের এত সুন্দর আজ গান শোনালেন। আসি আজ আর এক নতুন বন্ধুকে নিয়ে, যিনি আমাদের গান নয় বাজনায় মন ভরিয়ে তুলবেন। গার্গি দে, শিলিগুড়ির গার্গি, বাবার থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া মাউতর গান। বাবা ছিলেন আকাশবাণী আর দূরদর্শনের শিল্পী। অনেক বকা খেয়েও গার্গির কিন্তু মাউতর গানের প্রীতি কমেনি। এখনো বিয়ের পরও সন্তান মানুষ করার সাথে সাথে সমান তালে বাজিয়ে চলেছেন মাউতর গান। শুনি গার্গির মাউতর গান। কসবা এলাকার বাসিন্দা। আরেক যে মহুয়া রয়েছে, মহুয়া বক্সি, সেও দক্ষিণ কলকাতার বাসিন্দা। তাদের দুজনের যৌথ কণ্ঠে শুনেনি সেই স্বাধীনতার বীর সাহসী দামাল ছেলেদের সম্পর্কে শ্রদ্ধা নিবেদনের কিছু কথা। স্বাধীনতা সম্বন্ধে কবিতা বলতে গেলেই আমরা সবার আগে যে কবিতার কথা ভাবি, সেটা হলো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার। এই কবিতাটি এখন আমাদের সমবেত নিবেদন। দুর্গম গিরি কান্তার মরুদুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরি, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান, ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান। ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন? কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মরমার। গিরি সংকট ভীরু যাত্রীরা গিরিগর যায় বাজ, পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছো যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যে থাকলাইবের খঞ্জর। ওই গঙ্গায় ডুবি আছে হায় ভারতের দিবাকর, উদিবেশে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার।
ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান, আসি অলক্ষে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার, দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার। আমাদের নতুন রকম কিছু আনন্দের গান শোনাও। বর্তমান দিনে দাঁড়িয়ে তাদের কথা স্মরণ ভিন্ন, তাদের শ্রদ্ধা জানানোর আর কোনো উপায় আমাদের হাতে নেই। আসি আমরা অন্য রকম কবিতায়। এরপরে আমাদের কি শোনাবে? এখন আমি একটি কবিতা শোনাবো। আচ্ছা বেশ, মহুয়ার কণ্ঠে শুনে নি আর একটি কবিতা। দেশ মানে শুধু ভৌগোলিক মানচিত্র নয়, নয় জলবায়ুর নিত্য নামচা। ভারতবর্ষের বেশিরভাগ মানুষই শ্রমজীবী নয় কৃষিজীবী, তাদের নিরন্তর শ্রমেই গড়ে উঠেছে দেশ। লাখো লাখো অনামী অজানা বঞ্চিত মানুষের নোনা ঘামে অশ্রুজলে বিশ্বাসে স্বপ্নে তৈরি আমাদের দেশ ভারতবর্ষ। এখন আমাদের একক, আমার একক নিবেদন কবি অমিতাভ দাশগুপ্তের লেখা আমার নাম ভারতবর্ষ। স্টেন গানের বুলেটে বুলেটে আমার ছাজরা বুকের উপর ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা খাদানে পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ। আমার অশ্রু জল সেচে আর হাড়ের ফসফেটে খুনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন থান আর গানের স্বপ্ন, তার নাম ভারতবর্ষ। আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া। ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর। কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতোকলের জঙ্গি মজুর। আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম।
প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয়, ক্রোধের আগুনে দাউ দাউ চলে যাচ্ছে আমার শেষ শয্যা। ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ, বৃষ্টি আসবে, ঘাতকের স্টেনগান আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী। আর একটু পরেই প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো, প্রতিটি পাথর ভরে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে। ওড়িশির ছন্দে ভরতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদলে ভাঙড়ার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত। সেই রাতে, সেই তারাই ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে, যার ছেঁড়া হাত ফাঁসা জঠর উপড়ে আনা কলজে ফোটা ফোটা অশ্রু রক্ত ঘাম আর মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ। ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব কথা নয়। ভারতবর্ষ মানে শুধু মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয়। ভারতবর্ষ মানে নেহরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির। আমাদের প্রাইমারি স্কুলে কলুখা সাহেব সাদা দাড়ি মাথায় ফেস ড্রিল করাতেন আমাদের, ডান বা ডান বা ডান বা। সস্নেহ সতর্ক করতেন, বাবা সকল পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেলো। কলুখা সাহেবের গোরের মাটিতে আজ ফেরেস্তার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে চলছে। বদ্রুমিয়ার হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা, আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি। নিয়ামত শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ঝাড়ে, সোনালি গোবিন্দ ভোগে ঠিকরে পড়ে সোনালি আলো। পদন মাঝে দাঁড় টানত যুবতী গঙ্গায়, বৈঠা ধরত হুসেনুর মাঝি, সামলে চলো মাঝি সামুতে কাঁচা খাকির গা সোরাবালির সর আর ঘূর্ণিজলার ঘাট। আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই। এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগুড়ি চাঁদের অকৃপণ আলো পরে ঈদগার উপর, আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয়। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল, রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্দী, গণেশ পাইন আর মকবুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান। আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট, দেখেছি পাল্লা দিয়ে আজহারের সঙ্গে শচীনের দৌড়, মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমুদ্দিনের তদারকি চিৎকার, বিজয়ন আকিল কুলজিৎ বাইচুং মাঠটাকে আরো বড় কর। মাঠ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, মাঠটাকে আরো বড় করা দরকার, অনেক অনেক বড়।
আমাদের একটি সমবেত নিবেদন। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ছাড়া কোনো অনুষ্ঠানই যেন সম্পূর্ণ হয় না, তাই এখন আমরা একটি গীতাঞ্জলির কবিতা করব। এটাই আমাদের সমবেত এবং শেষ নিবেদন। অন্তর মম বিকশিত কর, অন্তরতর হে নির্মল কর, উজ্জ্বল কর, সুন্দর কর হে, জাগ্রত কর, উদ্যত কর, নির্ভয় কর হে, মঙ্গল কর, নিরলস নিঃসংশয় কর হে। অন্তর মম বিকশিত কর, অন্তরতর হে, যুক্ত কর হে সবার সঙ্গে, মুক্ত কর হে বন্ধ, সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ, চরণ পদ্মে মমচিত নিস্পন্দিত কর হে, নন্দিত কর, নন্দিত কর, নন্দিত কর হে। অন্তর মম বিকশিত কর, অন্তরতর হে, অন্তর মম বিকশিত কর, অন্তরতর হে। আমাদের সঙ্গে এতক্ষণ ধরে এই অনুষ্ঠানটিকে সুন্দর করে সাজিয়ে তুলতে সাহায্য করলেন যারা, তার মধ্যে তবলার সঙ্গতে রয়েছেন সঞ্জয় অধিকারী, আর কিবোর্ডে প্রণবেশ পাল। সাত রঙের সুর নিয়ে ভরা আমাদের রবিবারের কথা, সুর আর ছন্দ। কথা দিচ্ছি আবার আসছি পরের রবিবার ঠিক এই সময়। টিভির সামনে থাকতে ভুলবেন না যেন। নমস্কার।